স্বামীর শালনগর গমন। হাসে গায়ে নাচে কাঁদে মতুয়ার দল, কুন্দসী গ্রামেতে এসে উঠিল সকল। শ্রী অদ্বৈত দীননাথ কালাচাঁদ পাল, তিন বাড়ি পরিপূর্ণ মতুয়ার দল। কত কাংশ চলে গেল জয়পুর গ্রাম, তারকের বাড়ি ঘিরে করে হরি নাম। কুন্দশীর তিন বাড়ি জুড়িয়া বসিল, মধ্যাহ্নে স্নানাদি ভোজন সমাধিল। ভোজনের পরে দিয়া হরি হরি ভিড়, আচমন করি সবে হইল বাহির। নাচিতে গাইতে সবে প্রেমেতে বিভোর, উপনীত হলো পালপাড়া শালনগর। নামেতে মাতিয়া সবে বাহ্য জ্ঞান হারা, বৈবর্ণ পুলক সেদ চক্ষে অশ্রুধারা। দীঘলিয়া বাসী মধুসূদন ঠাকুর, চক্রবর্তী উপাধি ভজনে সুচতুর। তার এক পুত্র মাত্র অক্ষয় নামেতে, ব্রহ্মত্ব তেজিয়া মিশিলেন ওই মতে। সিন্ডিয়ায় মতুয়া হয়েছি ওরা কাদি সম্প্রদায়ে। শ্রী গুরু তারক চন্দ্র জননী সাধনা, ওরা কাদি হরি চাঁদে করিয়া আরাধনা। প্রেমদাতা মহানন্দ চিদানন্দময়, জয় ওরা কাদি জয়, ওরা কাদি জয়। হরি বলা সঙ্গে তিনি পালপাড়া গিয়া, নামে প্রেমে কীর্তনেতে গেলেন মাতিয়া। কীর্তনের মাঝে গিয়া মনের আনন্দে, মহানন্দ পাগলকে করিলেন স্কন্ধে। মহানন্দ অক্ষয়ের স্কন্ধেতে বসিয়া, অস্থি সন্ধিকল যেন দিলেন ছাড়িয়া। এ রঙ্গ দেখিয়া প্রেমে উন্মত্ত সকল, সবাকার মুখে মাত্র সুধা হরি বল। ক্ষণ পরে সবে করে ঠাকুরকে স্কন্ধে, বাহ্যহারা কে কারে কি করে প্রেমানন্দে। ব্রাহ্মণ কায়স্থ কুন্দুপাল ঝালমল, নমশূদ্র সাহা সাধু একত্র হইল। মাতিয়া কীর্তন আনন্দে প্রায় নিশি শেষ, পাগল চাঁদের হইল অদ্বৈত আবেশ। কহিছেন তোরাই আলি সে আমার কই, যারে নেড়ে এনে আমি নাড়া নাম লই। যার জন্য করিলাম সাধ্য এত দূর, অসাধ্য সাধন করি বসে শান্তিপুর। যার জন্য ফুল তুলসী ধাইল ইউজান, কইরে আমার সেই পরাণের পরাণ। অক্ষয় ঠাকুর কহে শোন ওরে নাড়া, ওরা কাদি আসিয়াছে তোর সেই গোড়া। তার দুই পুত্র গুরুচাঁদ উমাকান্ত, তোর প্রাণ পুতলি করিছে লীলায়ন্ত। দেহ ছেড়ে করেছেন গোলকে গমন, জ্যেষ্ঠ পুত্র গুরুচাঁদ জগৎ জীবন। তোর হরিচাঁদ গুরুচাঁদে মিশিয়াছে, মানুষে মানুষ মেশা বর্তমানে আছে। বলিতে বলিতে কয় মুই শ্রী চৈতন্য, অধরষ্ট চক্ষুর্দয় হলো রক্তবর্ণ। লোমকূপে ক্ষুদ্র ক্ষুদ্র কুণ্ড উথলিল,
কণ্টক আকার কৃষ্ণ ময়ূর্ধ হলো। দুজনার মোহপ্রাপ্ত জ্ঞান নাহিয়ার, মতুয়া সকলে হরি বলে অনিবার। দশা ভঙ্গ হলো প্রায় নিশি অবসানে, করিল কীর্তন ক্ষান্ত সবে সুস্থ মনে। ভোজন হইল সব ভোরের সময়, আচমন সময়েতে অরুণ উদয়ে। আর বার মাতিলেন নাম সংকীর্তনে, গাইতে গাইতে সবে চলিলেন স্নানে। মধুমতি ভরট গোগের ঘা, জল কেলি করে সবে আনন্দে মাতিয়া। হরি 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 বলি করে জল কেলি, প্রেমাবেশে করে সবে জল ফেলা ফেলি। জল কেলি করি শেষ ভিজা বসনেতে, আসিলেন তারা চাঁদ পালের বাটিতে। দধি খদি চিড়া চিনি জল ফলাহার, ফুল মহৎ সব সবে করে বারবার। শালনগরের মহৎ সব এই লীলা, গোলক পুলক হেতু রায় বীর ছিলা। Presenting by Jago Matua. স্বামী মহানন্দের ভক্তাশ্রমে ভ্রমণ। বিকালে করিল যাত্রা কুন্দসী হইতে, দীঘলিয়ায় আসিলেন সন্ধ্যার পরেতে। কেহ কেহর লোবেনি পালের আলয়, যজ্ঞেশ্বরের বাটিতে কেহ গিয়া রয়। বলায়ের ভগ্নী লক্ষ্মী সাধনার শিষ্য, সেই ঘরে কতক থাকিল হয়ে হর্ষ। কতক থাকিল ভীম বলাইয়ের বাড়ি, কতক থাকিল গিয়া গ্রাম আড়া বাড়ি। সেইখানে রাত্রি ভোর নাম গান গে গান গে, প্রভাতে করিল যাত্রা শ্রীহরি সরিয়ে। ঘষিবেড়ে গ্রামে ভাগ্যধর পাল ছিল, তার বাড়ি কতক আসিয়া উতরিল। গোপীনাথ সাহা ছিল মতুয়া প্রেমী, ভাগ্যধর গুরু তারে বাসে প্রাণাধি। সেই বাড়ি কেহ থাকে কেহ আর বাড়ি, অষ্টাদশ ঘর পাল সব বাড়ি জুড়ি। সব বাড়ি বাড়ি বাল্য সেবা হইতেছে, সব বাড়ির স্ত্রী পুরুষ নামে মাতিয়াছে। মধ্যাহ্নিকে সেবা দিল নামে বাবুরাম, বিকালে সকলে পৌঁছিল সুক্তা গ্রাম। গোলক চাঁদের বাটি হবে মহৎ সব, সেই বাড়ি মহৎ সব করিতেছে সব। কন্যে দিলেন কতক ব্যয় মহৎ সব জন্যে। সে বাড়িতে রাত্রি হলো নাম সংকীর্তন, মহাভাবে মেতে হলো নিশি জাগরণ। দ্বিপ্রহর রাত্রে সব ভোজন করিল, রাত্রি ভোর পুনর্স কীর্তন আরম্ভিল। হইতেছে নর্তন কীর্তন অতিশয়, প্রেমে মেতে হইয়াছে জ্ঞান শূন্য প্রায়। পদ গায়ে প্রাণ হরে নিল নিল নিল, আসিয়া অক্রুর মুনি প্রাণ হরে নিল। রে অক্রুর রথ রাখ হেরি কেলে সোনা, পায়ে ধরি পদে পড়ি যত ব্রজাঙ্গনা। গান গায়ে বসে পালেঙ্গার চাক ঘরে, কেহ চাক ঘুরায় কেহ বাটে নে ধরে। বৈশাখে পালের চাক কভু নাহি ঘুরে, বেড়া হেলা নেতে ছিল ঘরের ভিতরে। এক
লেখাই ছিল সেই চাক তিনখানা, কীর্তন সময়ে দৃষ্টি করে কয়জনা। চক্র দেখে হলো ব্রজ ভাব উদ্দীপন, বিস্মিত মূর্ছিত কেহ গায়ে আর জন। চণ্ডী গোস্বামীর পদ গায়ে কোন জনা, রাখো রাখো অক্রুর নিও না কেলে সোনা। যখন গায়ে অক্রুর প্রাণ নিল নিল, প্রেমাবেশে কেহ কুম্ভ চক্রটি ধরিল। চাক দিয়া পাক দিল আলের উপরে, রাখো রাখো বলি কেহ চাক টেনে ধরে। তাহা দেখি ঘূর্ণ চাক পাগল ধরিল, মাথা পেতে দিল। মাথায় তুলিল চাক প্রেমেতে বিহব্বল, অষ্টধারে বহিল যুগল চক্ষে জল। সেই চাক চতুর্পার্শ্বে মস্তকে রাখিয়ে, ঘুরাতে লাগিল চাক জড়াজড়ি হয়ে। এই রূপে ধরিলেন আর দুই চাক, সবে বলে ওরে রথি রথ রাখ রাখ। কৃষ্ণ বলিয়া কেহ পড়িল ধরায়, মূর্ছিতা হইল কেহ চাকের নিচায়ে। পাগলের শির গিয়া ঠেকিয়াছে চাকে, মাটি দিয়া ধুমায় উঠে দেখে সব লোকে। তাহা দেখি সব লোক পড়িল হুতাশে, চমকিত হয়ে বলে ধুমায় উঠে কিসে। চাকা ধরি পালের আলোইল পালেঙ্গায়, মূর্ছা প্রাপ্ত যারা তাহাদের ধরে লয়। সবে দেখে পাগল পড়িয়া ধরণীতে, ধূম্রয় উঠিতেছে পাগলের অঙ্গ হতে। বাড়ি পরে পালেঙ্গা পশ্চিমের পোতায়, সেই ঘরে যাদব পাগলে ধরি লয়। সনাতন নবীন বসু ছিলেন তথায়, তাহারা পাগলে ধরিলেন সে সময়। ধুমা কেন উঠিতেছে পাগলের গায়, দাহ হয়ে পাশে বা পাগল মারা যায়। তোরা সব থাকরে উপায় আর নাই, দক্ষিণে পালেঙ্গাতে পাগলে লয়ে যাই। পাগলে তদ্রুপ দেখি সবার হুতাশ, সেই ঘরে লয়ে যেতে করি অভিলাষ। এত শুনি সর্বজনে পাগলে তুলিল, দক্ষিণে পালেঙ্গা ঘরে ধরিয়া লইল। অনর্গ লোমকূপে ধুমায় উঠে ছিদ্র কুণ্ড প্রায়, লোমকূপে ছিদ্র সব বিকশিত হয়ে। ধুমা উঠিতেছে শূন্যে বেগেতে ধাইয়ে, ক্ষণে ধুমা উঠে হয় অন্ধকারময়। ক্ষণে পাগলের অঙ্গ লক্ষ্য নাহি হয়। লোম ঊর্ধ্ব কেশ ঊর্ধ্ব নেত্র ঊর্ধ্ব শ্বাস, ন ভূত ন ভবিষ্যতি ভাবয় প্রকাশ। মুখ মধ্যে রক্তিম বরণ যায় দেখা, মুখের উপরে ওঠে অনলের শিখা। ঘরের মধ্যেতে আর ঘরের চৌদিকে, হরি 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 বলে নাচে গায়ে লোকে। পাগল বৈবর্ণ অঙ্গ ধূম্র সম্বরিল, আস্তে ব্যস্তে ত্রস্তে পাগলের কোলে নিল। করাইল স্নান, করা হলো সকলের সেবার বিধান। যবে পাগলের হলো সম্বিত বিধান, সবে মৃত দেহে যেন পুনঃ পেল প্রাণ। প্রেমময় পাগলের অলৌকিক কাজ, রচিল তারক চন্দ্র কবির সুরাজ। Presenting by Jago Matua. পাগলের চাপালিয়া গ্রামে যাত্রা।
নামেতে কাঙালি পাল সাধু শুদ্ধমতি, চিরদিন সুক্তা গ্রামে করেন বসতি। বিকালে তাহার বাটি হলো মহৎ সব, রহিলেন সেই বাড়ি মতুয়ারা সব। সেই বেলা ভরি হলো নাম সংকীর্তন, অর্ধনিশি পর্যন্ত নাহি কিনি বারণ। সবে ক্ষান্ত প্রেম শান্ত সংকীর্তন সাই, সব সাধু ভোজন ভোজন হইল সে সময়। রাতেই উঠে চলিলেন চাপালিয়া গ্রাম, সেই গ্রামে সাধু অতি সুখ চাঁদ নাম। সেই বাড়ি যাত্রা কইল নাম প্রেমাবেশে, মতুয়ারা মাতোয়ারা নাচে কাঁদে হাসে। সেই সুক্তা গ্রামে একজন দ্বিজ ছিল, সংকীর্তন কালে বড় তর্ক আরম্ভিল। পাগল ছিলেন বসি পালিঙ্গার ঘরে, শ্রীনবীনে বসু গিয়া কহে পাগলে রে, এক বেটা ব্রাহ্মণ এসেছে এ বাটিতে, কুতর্ক করেছে সেই কীর্তন স্থানেতে। তাহা শুনি পাগল হইল ধাবমান, সংকীর্তন মাঝে স্বামী মহানন্দ যান। অমনি বহিল বন্যা কীর্তন প্রাঙ্গণে, যে স্থলে যে ছিল কারু আর বাক্য নাই, হরি বলে গড়াগড়ি দিতেছে সবাই। সেই বিপ্র হয়ে ক্ষিপ্র গড়াগড়ি যায়, উন্মত্ত হইয়া পড়ে পাগলের পায়ে। পাগলে আগুলে দ্বিজ রাখিতে না পারে, জড়াইয়া ধরিলে অক্ষয়ে ঠাকুরে। দুই দ্বিজ জড়া জড়ি গড়াগড়ি যায়, দৌড় দিয়া কীর্তন ছাড়িয়া বাহিরায়। কদর্য উচ্ছিষ্ট স্থান নামেতে আদার, গড়াগড়ি যায় বিপ্র তাহার উপর। সেই কথা পথে এসে হলো আন্দোলন, কি মাহাত্ম পাগলের চরণে ব্রাহ্মণ। মদন বিশ্বাস পূর্ণচন্দ্র অধিকারী, দোহে করে আন্দোলন ন্যায় পথ ধরি, ন্যায় পথ ধরি। আগে করে কুতর্ক জাতির কথা কয়, সে জাতিতে এসে শেষে চরণে লোটায়। তারক বলিল ওই দেমাকি ব্রাহ্মণ, ব্রাহ্মণ রূপেতে ওরা শুক্রাচার যোগন। গ্রন্থে বলে চাঁদ কাজী নোয়াইল মাথা, এত হিন্দু ব্রাহ্মণ লুকায়ে যাবে কোথা। বলিতে বলিতে প্রেম আবেশে তখন, গান ধরি দিল কোথা পালাবি জবন। শ্রী গৌরাঙ্গ এলো সেজে আয়ে কাজিয়ায়, কাল ভেঙেছিস খোল আজ যাবি কোথায়। সবে মিলে গায়ে বলে অঙ্গে ওঠে কম্প, কোথা যাবি বলিয়া কেহ বা মারে লম্ফ। কেহ কেহ চলিছেন কেহ করে বীর দর্প জ্যোষ্ঠী দেখাইয়া। বাবরা গ্রামেতে যত বসতি জবন, ওই রূপ ভাব তারা করি দর্শন। বাড়ির বাহিরে মাঠে ঘাটে ছিল যারা, বাড়ির মধ্যেতে গিয়া পলাইল তারা। তিনি মিয়া এসে ধেয়ে আগুলিল পথে, সবিনয়ে বলে মোর বাড়ি হবে যেতে। পতুয়ারা বলে যদি বলো হরি বল, তবে তোমাদের বাড়ি যাইব সকল। তাহা শুনি তিনি মিয়া বলে হরি বল, দৌড়ে গিয়া পাগল তাদের দিল কোল। পাগলে লইয়া গেল বাড়ির ভিতর, পাড়ার মিয়ারা যত হলো একত্তর। বাড়ির উপরে গিয়া ঘুরিছে পাগল, তাহা দেখি মিয়ারা বলিছে হরি বল। তাহা দেখি মতুয়ারা সেইভাবে মেতে, হরি বলে নাচিতে লাগিল নানা মতে। লাফাইয়া উঠিলেন বাড়ির উপর, মতুয়ারা মিয়ারা হইল একত্তর।
বিবি সাহেবেরা সবে এলো দেখিবারে, তাহারাও সঙ্গে সঙ্গে হরি নাম করে। কে কারে কি করে কেহ বুঝিতে না পারে, বড় ভিড় গোলমাল বাড়ির উপরে। হাগ দিয়া পাগল আইলেন বাহিরে, জয় হরি গৌর হরি বলে উচ্চ স্বরে। শেষে আর যত সাধু বাড়ি বলে উচ্চ স্বরে। শেষে আর যত সাধু বাড়ি পড়েছিল, কিছুক্ষণ পরে সবে বাহির হইল। এক উত্তর মতুয়ারা হইল সকল, শুনিতেছে মিয়া বাড়ি হরি হরি বল। কিছুকাল পরে তাহা হলো সম্বরণ, পুনরায় মতুয়ারা জুড়িল কীর্তন। গীত। আমার গৌরাঙ্গ এলো সেজে, আয় রে কাজিয়ায়, কাজিয়ায় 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 কাজিয়ায়। কাল ভেঙে শিশ খোল করতাল, আজ যাবি কোথায়? আমরা ব্রহ্মা বিষ্ণু শিব। গাইতে গাইতে পদ যায় চাপালিয়ে, জ্ঞান হয় যেন যায় ভূমিকম্প হয়ে। চাপালিয়া গ্রামবাসী যত লোক ছিল, শুকুচাঁদ মণ্ডলের বাড়িতে আসিল। স্ত্রী পুরুষ বাল্য বৃদ্ধ 12 আনা প্রায়, গ্রামের যতেক হিন্দু আইল তথায়। এদিকে মতুয়া চলে 2 ভাগ হয়ে, এক ভাগ বাড়ি পর উঠিলেন গিয়ে। বাড়ির উপরে গিয়া বলে হরি বল, প্রেমানন্দে মহানন্দ নাচিছে কেবল। মতুয়ারা যত ছিল বাড়ির উপরে, তাদের পাগল বলে তারা উহাদেরে। বাড়ির নিচায় যারা করে হই হই, উঠিতে পারে না যেন সব আকারে কই কই। গ্রামবাসী যারা বাড়ি পরে হরি বলে, সব লোকে মহানন্দ তাড়াইয়া দিলে। হাড়ি কাঁধা ইটা চেঙ্গায় আনিয়া সত্তর, বলে তোরা ইহাদিকে ইহা ফেলে মার। কোন মতে ইহাদিকে উঠিতে না দিবি, ওরা যদি বাড়ি ওঠে তোরা মার খাবি। পূর্ণচন্দ্র অধিকারী উঠিল অগ্রেতে, 2-4 ঢিলা ঘায় নামিল নিম্নেতে। পাগল কহিছে না উঠিস বাড়ি পর, কি করিবি তোদের বা কেটা করে ডর। প্রাণ ভয়ে থাকে যদি প্রাণ লয়ে পলা, এদেশে খাটিবে না হই হই বলা। চন্দ্রকান্ত মল্লিক সে পদুমানিবাসী, বাড়ির নিকটে অধিকারীর করেতে ধরিয়া। বাড়ির উপরে পড়ে এক লম্ফ দিয়া। ত্রেতা যুগ হতে যেন আহিল বানর, তেমনি লাফিয়া পরে বাড়ির ভিতর। শ্রীহরিপাল তারক অক্ষয় ঠাকুর, বাড়ি পরে বলে নেড়ে যাবি কত দূর। মারামারি দেখি মার খাইতে এলাম, মরি যদি ফিরিব না দিব হরি নাম। ঘরে পরে করে ধরে হরি নাম দিব, শ্রী হরি চাঁদের প্রেম ফিরায়ে কিনিব। ঝাঁকে পড়ে কাঁধা চড়া চেঙ্গা আর ইট, মার মার বলিয়া পাতিয়া দিল পিঠ। 2 দিকে নাচিছে পাগল মহানন্দ, মার মার মারবো মার বলি পরম আনন্দ। বাড়ির উপরে এলো মার মার মার, ভয় নাই যারে পাই তারে ধরি মার। মার মার কোথাকার সার হরি বোলা মারিয়া হব রে হরি বোলা। হরি বোলারা উঠিল বাড়ির উপর, মেশামেশি 2 দলে হল
একোত্তর। আর মারামারি নাই নাহি গন্ডগোল, এ দলে ও দলে মিলে বলে হরি বল। যাদব মল্লিক বলে জয় জয় জয়, হরি চাঁদ জয়ে, শ্রী গোলক চাঁদ জয়ে, গুরু চাঁদ জয়ে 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 হীরামন, জয় জয় হরি চাঁদ পতিত পাবন। জয় জয় দশরথ ভক্তগণ জয়, বলে পড়ে ঢলে যাদব মল্লিক, মতুয়ারা মাতোয়ারা নাই দিগি বিধি। কোলা কলি ঢলা ঢলি প্রেম আলিঙ্গন, কেহ কেহ যায় মোহ ধুলায়ে পতন। ধুলায় ধূসরে কেহ যায় গড়াগড়ি, লম্ফ ঝম্ফ গাত্র কম্প প্রেমে হুড়াহুড়ি। চন্দ্রকান্ত মল্লিক পড়িয়া ভূমি তলে, পাগলের পদ ধরি হরি হরি বলে। সংকীর্তন মধ্য হতে পাগল উঠিল, লম্ফ দিয়া পশ্চিমের ঘরে প্রবেশিল। শান্ত নামে এক কন্যা মত্তা হরি নামে, সতী সাধ্যী সুচরিত্রা শুদ্ধা ভক্তি প্রেমে। পাগলের প্রতি তার দৃঢ় ভক্তি রয়, চারি ভাই তাহাদের নির্মল হৃদয়, নির্মল হৃদয়। নিবারণ শীতল কার্তিক রতিকান্ত, সাধু মহাজন প্রতি ভকতি একান্ত। তারকের শিষ্যপুত্রী সুমতি শ্রীমতী, পাগলকে ধরিলেন সেই গুণবতী। সুখচাঁদ কানাই নিমাই কয় ভাই, নাচিছে কীর্তনে আনন্দের সীমা নাই। তাহাদের ভগ্নী ধ্বনি বসন্ত নামিনী, হরি বলে পাগলে ধরিল সেই ধ্বনি। পাগল তখনে দুই বাহু প্রসারিয়া, সেই দুই মেয়েকে ধরিল সাপটিয়া। অজ্ঞান হইয়া দোহে ঢলিয়া পড়িল, যেন ভাদ্রে বান ডেকে ভাসাইয়া নিল। পূর্ণ অধিকারী হরিপাল পড়ে তথি, মূর্ছা প্রাপ্তে পড়িল অক্ষরে কেবা কার গায়। কি সুখ বাড়িল সুখ চাঁদের আলয়ে, মদন বিশ্বাস এক পদ ধরিয়েল, নীল প্রাণ নীল রে গৌরাঙ্গ রূপে নীল। গৌরাঙ্গ দাঁড়ায়ে ওই সুরধ্বনি কুলে, চলো গো সজনী চলো যাই গো সকলে। জল আনা ছল করি চলো নদে বাসি, জল আনা চলেতে গৌরাঙ্গ দেখে আসি। এতেকে বলিয়া কক্ষে লইল কলসি, চল গিয়া গৌরাঙ্গ চরণে হইয়ে দাসী। সবে মিলে হলো যেন উন্মত্ত পাগল, নর নারী বাল বৃদ্ধ বলে হরি বল। কেহ কেহ উঠে গিয়া বসিল গৃহেতে, প্রেমাবেশে বাল্য বৃদ্ধ যুবা নর নারী, সবে মিলে অম্লান অন্তরে ধরা ধরি। স্ত্রী পুরুষ ধাবমান হলো একত্রেতে, এক এক জলপাত্র লইল কক্ষেতে। কেহ ধায়ে এলো কেশে কেহ ঘোমটা টানে, পুরুষে ঘোমটা দেয় কোচার বসনে। পুরের মধ্যেতে কেহ হতে নারে স্থির, বাহিরে বাটিতে সব হইল বাহির। মতুয়ারা রামাগণে ধরিয়া ধরিয়া, বাড়ির উপরে সবে রাখে ঠেকাইয়া। কতক মতুয়াগণ বাড়ি দিকে ধায়, নিবারণ শীতলের বাটিতে উদয়ে। কেহ কয় গঙ্গা তীরে উদয় অরুণ, কেহ কয় অরুণ, কেহ কয় অরুণের চরণে বরুণ। কেহ কয় তবে জল নিতে হলো ভালো, গৌরাঙ্গ অরুণ পদে বরুণ পড়িল। তরুণ বরুণ সঙ্গে চন্দ্র যোগাযোগ, কেহ বলে এই সেই পুষ্পবন্ত যোগ। কেহ বলে তার মধ্যে গঙ্গা সুরধ্বনি, কেহ বলে এই যোগ যোগ চূড়ামণি।
কেহ বলে ভাসিয়া গেলাম ওই অশ্রু জলে, কেহ বলে দেখা কি পাইব গঙ্গা কুলে, কেহ বলে নাহি পেলে জাহ্নবীর কুলে, কেহ বলে তবে দাসী হইবি কি ছলে, কেহ কেহ তুলে নিল কক্ষেতে কলসী, কেহ বলে হইব গৌরাঙ্গ পদে দাসী, কেহ পিত্তলিয়া কুম্ভ করিয়াছে কক্ষে, কেহ নাচে মেটে কুম্ভ বাহিরের কুম্ভ পূর্ণ কিংবা খালি, কেহ তার একটা লইল কক্ষে তুলি, কেহ বলে খান্তনা করিও সংকীর্তন, কেহ বলে ধর ওই গৌরাঙ্গ চরণ, কেহ নাচিয়া গাইয়া চলেছে কাঁদিয়া, কেহ কার গায়ে পড়ে হেলিয়া দুলিয়া, কেহ যায় স্নানে কালী গঙ্গা মরা নদী, কেহ সেই ঘাটে গিয়া করে কাদা কাদি, কেহ কেহ বলিতে সকলে ঘাটে গেল, কেহ বলে কে গোয়ই বর্ণ যেন কালো, কেহ বলে গোরা ছবি প্রাত রবি প্রায়, কেহ বলে কালো শশী তাতে মিশিরয়, কেহ বলে কালো গৌর মাঝেতে দাঁড়ায়, কেহ কেহ বলে ওই বাসি করে লয়, করে লয়, কেহ বলে গোরা রূপ জলের ছায়ায়, কনক কমল কালো কমলে উদয়, কালো জলে কালো জলে দেখো গো কেমন, নীলাজ হেমাব্জ মাঝে হয়েছে মিলন, জলে জলে জলধর দেখে সখীগণ, জলে যাই হেরি রাই শ্যামের মিলন, একা আমি আমি তোরা নানা মিশিকে, দেখে রূপ জলে জলে দিও না লোঢেউ, একাই আমি ধরে আনি শ্যাম জলধার, নামিলে হারাবি জলে পাবি না অধর, আমি ধরি বলে জলে নামিল সকল, বলে কই রাই কই সে নীল কমল, জল কমল জলে নামি করে সবে শ্যাময় অন্বেষণ, ডুব দিয়া মহানন্দে করে দর্শন, কেহ বলে রাই শ্যাম করে জল কেলি, জলে নামি করে সবে জল ফেলা ফেলি, কেহ বলে গঙ্গা জল সেচে দিব ফেলে, জলধর লুকায়েছে কালী গঙ্গা জলে, কেহ বলে আর কত কাঁদিবি আকুলে, কেহ বলে জলে জলে চলো যাই কুলে, কেহ বলে কুল গেল বিরজার কুলে, কেহ বলে কুল কালা কাজ কি গোকুলে, কেহ বলে কুলে জেলে দিয়াছি অনল, কেহ বলে জল ঢেলে কর গো শীতল, কেহ বলে ভাষা কুল কুলে দিয়া জল, কুল সাথে যাবে কার বল, কেহ বলে কুল ধুয়ে খাবি নাকি জল, কেহ বলে কুল যাক কুলে যাই চল, এতেকে বলিয়া সবে চলিলেন বেগে, হরিপালয় অক্ষয় ঠাকুর চলে আগে, জয় জয় ধ্বনি করে যত রামাগণে, তীরে এসে হুলুধ্বনি দিল সর্বজনে। চন্দ্রকান্ত মল্লিক ধেয়েছে পাছে পাছে, গাছ বাড়ি আর রামধন চন্দ্র নাচে, মদন বিশ্বাস বলে চলো চুপে চুপে, টের পেলে গুরুজন উঠিবেন খেপে, এ রূপেতে অপরূপ প্রেমের তরঙ্গ তরঙ্গ, পাগল সাঁতারে প্রেম সংকীর্তন ভঙ্গ, স্বাভাবিক ভাবে সুস্থ হইলেন সব, নিবারণ বাটি হলো চিড়ামহত সব, অন্ন ভোজ করে সব সুখ চাঁদ বাড়ি, পাগলে ধরিল সুখ চাঁদের মা বুড়ি, অক্ষয় ঠাকুর আর পাগলকে লয়ে
দুজনকে ভুঞ্জাইল কোলে বসাইয়ে, পশ্চিমের ঘরে সবে বসিয়া নিভৃতে, তারকে ডাকিয়া আনাইল নিকটেতে। অক্ষয় ঠাকুরে করাইতে উপদিষ্ট, বলিলেন তারকে রে তুমি হও ইষ্ট। তারক কহেন ইহাই আমি নহে পারি, উপদিষ্ট হউন ব্রাহ্মণ এক ধরি। আজ অংশ অবতার তুমি ইষ্ট দ্বিজরাজ, আমি যার পিপাসিত তাই যদি পাই, যার ঠাই পাই তাই নিব তার ঠাই। মোর প্রশ্নোত্তর দেন সব মহারথী, গুরু কোন জাতি হয় মন্ত্র কোন জাতি। সুখদেব হাড়ির নিকটে মন্ত্র নিল, সুখ পাখি সানা তবু বিপ্রয়া কাঁপিল। পাগল তারকে কহে হরি সহকারী, পারি বানাই এই কার্য যদি আজ্ঞা করি। পাগল কহেন আজ্ঞা দিলাম তোমায়, তারক কহিল অসম্ভব কিছু নয়। কর্ণমূলে মহামন্ত্র করিলেন দান, পাহিয়া চিন্ময়ী শক্তি হল শক্তিমান। প্রেমানন্দে ঢলাঢলি হইল সকল, জয়ে ধ্বনি করি সবে বলে হরি বল। স্বীয় স্বীয় স্থানে সব গমন করিল, শ্রী শ্রী হরি লীলামৃত তারক রচিল। পরিশিষ্ট খণ্ড দ্বিতীয় তরঙ্গ সমাপ্ত। দ্বিতীয় তরঙ্গ সমাপ্ত।